গুড মর্নিং স্টুডেন্টস। আজ আমি তোমাদের দেখাবো মোবাইল ফোনের সিম কানেক্টার যেগুলো আছে সেগুলোতে কী করে আমরা পিন আইডেন্টিফাই করব, মানে কোন পিনটা কত নম্বর পিন এবং কিভাবে সেটা আমরা আইডেন্টিফাই করব। তো এখানে আমার কাছে একটা স্মার্টফোন আছে, সেই স্মার্টফোনের পিসিবিতে আমার কাছে যে সিম কানেক্টার আছে, এখানে দুটো সিম কানেক্টার আছে, তার মধ্যে আমি দেখাচ্ছি কীভাবে আমরা এটাকে আইডেন্টিফাই করব। তার আগে আমরা আইডেন্টিফাই করতে গেলে আমাকে কী করতে হবে, কোল্ড টেস্টিং মেথড অ্যাপ্লাই করতে হবে। তো এই যে কোল্ড টেস্টিং মেথড অ্যাপ্লাই আমরা কিভাবে করব, তার মানে আমরা জানি কোল্ড টেস্টিং মেথড মানে উইদাউট ভোল্টেজ আমরা এই সিম কানেক্টরটাকে চেঞ্জ করব। মানে এই সিম কানেক্টর যেটা এখানে আছে সেই সিম কানেক্টরটা প্রপার এখানে কানেকশান আছে কি নেই সেটা আমরা দেখব। তার আগে আমাকে কি করতে হবে, মাল্টিমিটারের ডায়োড রেঞ্জ বা বাজার রেঞ্জে আমাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে ডায়োড রেঞ্জে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাকে কি করতে হবে, এই দুটো প্রোব আছে, একটা রেড প্রোব এবং একটা ব্ল্যাক প্রোব। এই রেড প্রোব আর ব্ল্যাক প্রোবের মধ্যে রেড প্রোব যেটা আছে সেই প্রোবটাকে আমাকে একটু দেখাতে হবে ভ্যালু দিচ্ছে কিনা। তো রেড প্রোব আর ব্ল্যাক প্রোবের মধ্যে এই যে কানেক্টর আছে, এবার রেড প্রোব আর ব্ল্যাক প্রোবের মধ্যে আমার এই ব্ল্যাক প্রোবটাকে আমি গ্রাউন্ডের যে কোনো একটা গ্রাউন্ডে আমি টাচ করব। তো যে কোনো একটা গ্রাউন্ডে টাচ করলে কি হবে, আমাকে এটা দেখতে পারবো। তো দেখা যাক, আমি এখানে চেষ্টা করছি দেখানোর। এই যে কানেক্টরটা আছে, এবার কানেক্টরটা আশা করি দেখা যাচ্ছে। তো এইখানে রেড প্রোবটা আমি একটা এতে লাগিয়ে রাখলাম, আর ব্ল্যাক প্রোবটা দিয়ে আমি টাচ করে করে দেখবো কোনটাতে আমার কি দেখাচ্ছে না দেখাচ্ছে। প্রথমে তার আগে আমাকে দেখতে হবে কোনটাতে আমার গ্রাউন্ডের সঙ্গে কানেকশান আছে, কোন পিনটা আমার গ্রাউন্ডের সঙ্গে কানেকশান আছে। এই যে এই পিনটা আমার গ্রাউন্ডের সঙ্গে কানেকশান আছে, এইটা গ্রাউন্ডে লেগে গেছিলো বলে বাজিয়েছিল। এই পিনটা আমার গ্রাউন্ডের সঙ্গে কানেকশান আছে, তার মানে এর অপোজিটের এটা হচ্ছে আমার 1 নম্বর পিন হবে। এইটা যদি 1 নম্বর পিন হয় আমার কত ভ্যালু দেখাচ্ছে, 532। তারপরেরটা 2 নম্বর পিন হবে, কত দেখাচ্ছে 532। 3 নম্বর পিনটা কত দেখাচ্ছে 628 বা 629। তার মানে এখানে 1 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিনে কী দেখালো আমি সেটা দেখলাম। আমরা জানি 1 নম্বর পিন আমাদের কানেকশান থাকে সিম ক্লক। সিম ক্লক মানে প্রত্যেক সিমের মধ্যে একটা করে আমার চিপ থাকে, সেই চিপের কত স্পিড হবে সেইটা ডিপেন্ড করবে এই সিম ক্লকের ওপর, 1 নম্বর পিনের ওপরে। 2 নম্বর পিন যেটা আছে সেই 2 নম্বর পিনে আমাদের কি থাকে, 2 নম্বর পিনে থাকে আমাদের হচ্ছে সিম রিসেট। সিম রিসেট মানে এখান থেকে একটা সিগন্যাল তৈরি হবে এবং সেই সিগন্যালটা আমার মোবাইল এই সিম কার্ড যেটা স্টার্ট হবে তখন সেটা স্টার্ট করার জন্য এই বিগিনিং এতে আমাদের এই সিম রিসেট এই পিনটা আমাদের লাগবে। 3 নম্বর পিনে আমাদের আছে সিম ভোল্টেজ, ওই জন্য এটা একটু অন্যরকম দেখাচ্ছে, মানে ভ্যালুটা অন্য দেখাচ্ছে 630, কিন্তু এই দুটো সেম দেখাচ্ছে, একটা 532, আরেকটাতেও 532। তো এই দুটো আমরা দেখলাম। এবারে 4 নম্বরটা আমার তো গ্রাউন্ড আছে, আমি জানি 4 নম্বরটা গ্রাউন্ড। 5 নম্বরটা কোনো ফোনে নো কানেকশান থাকে, আবার কোনো ফোনে কি থাকে, কোনো ফোনে আমার এই 3 নম্বরের সঙ্গে কানেকশান থাকে। যদি 3 নম্বরের সঙ্গে কানেকশান থাকে তাহলে সেম ভ্যালু দেখাবে, যদি 3 নম্বরের সঙ্গে কানেকশান না থাকে তাহলে আমার কোনো কিছু ভ্যালু দেখাবে না। কি দেখাচ্ছে দেখি, এখানে ভ্যালু দেখাচ্ছে সেম, 3 নম্বর কানেকশানে যা ভ্যালু দেখাচ্ছে এখানেও কিন্তু সেম ভ্যালু দেখাচ্ছে 630। 6 নম্বর পিন যেটা আছে এটাও তাহলে আমার এখানে কানেকশান আছে। 6 নম্বর পিন যেটা আছে সেটার আমার কানেকশান হচ্ছে সিম ডেটা, মানে সিমের মধ্যে যাবতীয় যা কিছু সেভ করা থাকে ওটাই হচ্ছে সিম ডেটা, কোনো নাম্বার বা মেসেজেস যদি যতটা সেভ করা থাকে। তো আমার দেখি এখানে কত ভ্যালু দেখাচ্ছে, এখানে সিম ডেটাতে দেখাচ্ছে 538, মানে অলমোস্ট সেম ভ্যালুই দেখাচ্ছে। তো এই টোটাল আমি এরকমভাবে কানেকশানটা দেখার জন্যে যেটা আমাদের আছে কি বলে মেমোরি কার্ড, এই সিম কার্ড কানেক্টার আছে, সিম কার্ড কানেক্টারে আমি এইরকমভাবে আমরা কানেকশানটা দেখতে পারবো। আশা করি দেখা গেছে। আমি আরেকবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি এই প্রোবটাকে গ্রাউন্ডের সঙ্গে কানেকশান রাখবো এবং আমি আইডেন্টিফাই করব কিভাবে, এরমভাবে লাগিয়ে রেখে প্রথমে আমাকে গ্রাউন্ডটাকে কানেকশান বার করতে হবে, কোনটা গ্রাউন্ড আছে। এই যে এইটা আমার গ্রাউন্ড আছে, এই বাজছে, এটা গ্রাউন্ড হলে এটা অপোজিটেরটা 1 নম্বর পিন,
এই 1 নম্বর পিন যেটা আছে সেটা আমার এইটা 1 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিন, 4 নম্বর, এটা 5, এটা 6। তো এইরকমভাবে আমরা কানেকশানটা দেখি এবং ট্রাই করে দেখি। তার মানে এই ফোনটাতে আমি কোড টেস্টিং মেথড অ্যাপ্লাই করে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এর সব কানেকশান কিন্তু আমার সিম কানেক্ট কার্ডে ঠিক আছে। তো এই টোটাল আমাদের আজকের হচ্ছে ভিডিও। যদি কারোর কোনো প্রবলেম থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, মেসেজ করলে আমি রিপ্লাই দিয়ে দেবো, অথবা ফোন করলেও আমি রিপ্লাই দেবো। ওকে, থ্যাংক ইউ।